পাইয়া ভিক্ষা হইল কাতর। ভিক্ষাতলে এসে বিপ্র বিষাদিত মনে কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়ার্দ বড় হইল সত্যবীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ, ফকিরের বেশে তারে দিল দর্শন। দ্বিজে কয় নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেতায়। দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়, ফকির বলেন দ্বিজ ক্ষতি কি পাতায়। দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজ না পাইল ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে, আমারে পূজা তব দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পূজিশিলা নারায়ণ, তাহা ভিন্ন না করিব মৃচ্ছাচরণ। হাসিয়া ফকির বলে শুনো দ্বিজ বল, পুরাণ পুরাণে কিছু নাহি মতান্তর। রাম রহিমে যেন নাই ভেদাভেদ, ত্রিজগতে হিন্দুই জানিবে আবেদ। এত বলে নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খ চক্র গদা পদ্ম ধারি চারি হাত। মূর্তি ঘেরে দ্বিজ বল পড়িল ধরণী, করিল প্রচুর স্তব গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, দেখি তাহা দ্বিজ বল বিস্মৃত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পূজিব তোমায়, পূজার পদ্ধতি কি বা বল কি আমায়। ফকির বলিল তবে শুনো দ্বিজ বল, পূজার পদ্ধতি যথা বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তন্দুর চূর্ণ সবা সেরে। সবা ছড়া করা করিবে আয়োজন, সবা গন্ডা গুবাকবার পণ সবা পান। সবাসে চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যবীর। চিনি আর ক্ষীর দিতে যার নাহি শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হয়ে একমনে ভক্তি করে করিবে পূজন। পূজা অন্তে ব্রত কথা শুনিবে শ্রবণে, ভক্তিতে করিবে পূজা শাস্ত্রের বিধানে। সত্যবীর বলি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান, এত বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজ বড় হয়ে হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে অনুপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয় আনন্দিত, পূজায় তু আয়োজন করে বিধিমত। ভক্তি করে পূজে দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লহিল সম্পদ। কাঠুরিয়া গণ সবে বিশ্ব জমা নিল, ভক্তি করে ব্রাহ্মণের জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলে বিহান সমস্ত, কাঠুরিয়া বুঝিবারে হইল বড় ব্যস্ত। সে নিজে করিল তারা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন, কাঠুরের সম্প্রদ দেখি হয় হষ্টমন। জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল, শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে অপ্রতুল্য নাহি অন্য ধনে, কন্যা নাই দুঃখ তাই সদা উঠি মনে। যদ্যপি আমার এক জন্মে তনয়া, সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সত্যনারায়ণ পূজা সাধু যে ভুলিল, যথাকালে কন্যা গিরে বিবাহ যে দিল। অতঃপর সাজাইল সপ্ত মধুকর, জামাতা সহিত সাধু চলিল সত্তর। দক্ষিণ পাঠনে রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে মিলাইল বিধি। রাজা সংবাসিয়া থাকে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তার শ্রেণী নাহি দিয়া। রাজার ভান্ডার মাঝে ধনা দিয়াছিল, রাত্রিতে আসিয়া সাধু তরি পূর্ণ হইল। ছলপি রাজা তার তরি লুট করে, শ্বশুর জামাতা লই রাখে কারাগারে। রাজা দেশে কোটাল মশানে রয়ে যায়, পাত্র অনুরোধে তারা অভিপ্রাণ পায়। কারাগারে বন্দী থাকে শ্বশুর জামাই, কি কইব উভয়ের দুঃখে সীমা নাই। এখানে সাধুর পত্নী আত্মার সুতা, পতির বিলম্ব দেখি মহাসুখযুক্তা। সঙ্গতি বিনষ্ট হইল, পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে। একদিন সাধু কন্যা বেড়াইতে গিয়া, আনন্দিত দ্বিজ গৃহে সিন্নি দেখিয়া। সব শুনি কন্যা সেটা মানত করিল, পিতার প্রতি আসে কামনা করিল। শ্বশুর জামাতা যেথা বন্দী কারাগারে, নারায়ণ স্বপ্নে কোন শ্রীনিক করে। শুনো এ মহারাজ আমার বচন, কলিকালে পুজি আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দী আছে তোমারে জানাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে, 10 গুণ ধান দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন আপন মূরতি, স্বপ্ন দেখি চমকিয়া উঠিল নিপতি। মুক্তি করি সদাগরে বহু ধন দিল, তরি পূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝিতে সাধু রমণ সত্যনারায়ণ, ফকিরের বেশি পথে দিল দর্শন। ফকির বলেন শুনো ওহে সদাগর, ফকিরের কিছু ভিক্ষা দিয়া যাও ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, করিল সামগ্রী যত কুসাঙ্গর হইল। দেখি তাহা সদাগর করে হায় হায়, ধরণী লোটায় ধরে ফকিরের পায়। অবশেষে ফকির তাহারে কৃপা করিল, ধনেশ্বর্যে পরিপূর্ণ হইল। উত্তরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা সহিত কুতূহল। তরির সামগ্রী যত ভাণ্ডারেতে লইয়া, শিরনি করিল সাধু আনন্দিত হইয়া। সকলে প্রসাদ নিল জোড় করি পানি, প্রসাদ ভূমিতে পেরে সাধুর নন্দিনী। তাহা দেখি সত্যদেব কুপিত হইল, জামাতা সহিত তরি জলেতে ডুবাল। হাহাকার করে সবে পড়িয়া ভূমিতে, শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে। হেনকালে দৈববাণী হইল আচম্বিত, সিন্নি ফেলিয়া কন্যা কইল বিপরীত।
শুনি কন্যা সেই শীর্ণি চাটিয়া খাইল, জামাতা সহিত তরি ভাসিয়া উঠিল। তরির সকল দ্রব্য ভাণ্ডারে দেয়ানি করিলে সহবাসের সোনার শীর্ণি, স্বপ্নে কহিল নদীব সোনা সাধু তুমি, সোনা হতে আটাই সন্তুষ্ট হই আমি। স্বপ্নে দেখি সদাগর পরম হরসে 18 শীর্ণি করি পূজে সবিশেষে, ক্রমেতে প্রচার হলো সবার আলয়, ভক্তি ভরে পুজিলেই আশা পূর্ণ হয়। এক মনে শুনে কিংবা পুজে নারায়ণ, সর্ব দুঃখ দূরে যায় শাস্ত্রের বচন। শীর্ণি মেনে যেই জন হয় দিব্য না, কদাপি না হয় সিদ্ধি তাহার কামনা। ইতি সত্যনারায়ণ ব্রত কথা